গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল অ্যাগেন। আজকে হচ্ছে সানডে আর ভাবলাম আজকে একটু ব্লগ করি। তো মামনি সকালবেলা মোটামুটি অনেক কিছুই করে রেখেছিল, আমার শরীরটা খুব একটা ভালো নেই। তো এখন আর আমার যা করার আছে সবাই আমাদের টিফিন হয়ে গেছে। এখন একটু ওই মাছ ভাজাটা করব আর তারপরে মামনি মাছটা করবে। আর এদিকে হচ্ছে উচ্ছে ভাজা, এখন দিয়ে দেবো মাছটা। ঘরটা পুরো মেস হয়ে আছে, এখন পুরোটা পরিষ্কার করব ঘরটাকে। আর ওখানে কিছু ডগস আছে, ওরাই চিৎকার করছে। তারপর এখন সব ক্লিন টিন করে নিয়ে ফ্রেশ হব, স্নান করতে যাব। তারপরে দেখা যাক কি করি। একটা সিরিজ দেখার খুব ইচ্ছে আছে, সিরিজটা তোমাদের নামও বলে দেবো পরে। খুব ভালো সিরিজটা, এখন এই জাস্ট রিলিজ করলো, তো ওটাই একটু দেখার ইচ্ছা আছে। যদি টাইম পাই তাহলে দেখবো। ইভিনিং এভরিওয়ান। তো দুপুর থেকে আর ভ্লগ করা হয়নি আমার, একটু বিজি ছিলাম ক্লিন টিন করতে। তারপরে যাই হোক সব কিছু করে লাঞ্চ টাঞ্চ করে উঠে গেছি। এখন বাজে অলমোস্ট 7টা। তো আমরা এখন বেরোবো, কারণ কালকে হচ্ছে পার্থর বার্থডে। সো আমরা একটুখানি প্ল্যান করছিলাম যে ওর জন্য কিছু স্পেশাল করা যাক। সো যাই হোক, রাত্রেবেলা আমাদের প্ল্যান আছে যে কিছু কেক কাটিং অ্যান্ড অল করবো। ও মানে একটু তো বুঝতেই পারছে নিশ্চয়ই। সো এখন যাব একটু বাগুইহাটির দিকে, ওখান থেকে কিছু কেনাকাটা আছে সেগুলো করে, কিছু জিনিস আছে সেগুলো কিনতে হবে, সেগুলো কিনে নিয়ে চলে আসি। আর কেক কেনার আছে। সো আর ওর জন্য একটা স্পেশাল কেক কালকে বলেও রেখেছি, একটা দিদি আছে সেই কেকটা করে দেয়, খুব ভালো কেক বানায়। সো ওনাকে বলা আছে আজকে রাত্রের জন্য একটা কেক কিনে আনবো। দেখা যাক, চলো এখন বেরোয়া যাক। রেডি হয়নি, তারপর বেরোবো। আর আমি এখন বেরিয়ে গেছি জিনিসপত্র কিনতে। আর পার্থ এসে পেছনে, যখন আমি ওই মানে টেকটা নিচ্ছিলাম, তখনই এসে কি করেছে, দরজার সামনে শুনছে দাঁড়িয়ে যে আমি কি বলছি। হ্যাঁ, বিশাল ছয়। মিওমোর থেকে এত ভিড় ছিল ভেতরে, আর ব্লগ করতে পারিনি। তো ভেতর থেকে এই কেকটা কিনে নিলাম, এখন দেখানো যাচ্ছে না। এই কেকটা কিনলাম, এগলেস। আর সাথে সাজানোর জিনিসও কেনা হয়ে গেছে, সব র্যাপিং পেপার যা যা লাগবে সব পরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। সব কেনা হয়ে গেছে। আর এখানে তো ট্রাফিক জ্যাম, তো মানে আর থামে না। বাগুইহাটি স্পেশাল চলছে, এটা চলেই যাচ্ছে। সবাই চলে এসছে, আজকে রাতে সব প্রিপারেশন হবে। সোনামাও এসছে। আর এখানে গিফট তো আমি র্যাপ করতে পারছি না, লাস্টে ওরাই সেভিয়ার, ওরাই করছে। সবার নাকের অবস্থা খুব খারাপ, সবার অবস্থা চেঞ্জ হয়ে গেছে। এত স্নান আইসক্রিমের সব এখন বেরোচ্ছে ভেতর থেকে। ফাইনাল র্যাপিং হচ্ছে, র্যাপিং ডান, এবার সাজুগুজু চলছে। এটা এবারে কি করবো, এটাকে বাঁধতে হবে। স্যান্ডউইচ আনলাম, সবাই স্যান্ডউইচ এখন খাচ্ছি। হ্যাঁ, আমরা এত স্ট্রাগল করছি এই একটা জিনিস বানাতে। একটা তো ফেল হয়ে গেল, ফার্স্ট নেট ফেল হয়ে গেল। সেকেন্ড এবার দেখছি কিভাবে কি করা যায়। এবার বালুনস ফোলাবো, দেখা যাক কিভাবে সাজানো যায়। কিছু বুঝতেই পারছি না কিভাবে সাজানো যাবে। হ্যাঁ, এমন দেখিয়েছে একটু পুরোপুরি আলাদা। আমরা যেটা মানে এক্সপেকটেশন ভার্সেস রিয়ালিটি যেটা হয়, ওই অবস্থা হয়ে গেছে। আমাদের খুব একটা এক্সপিরিয়েন্স ছিল না সাজানো নিয়ে, বাট সবাই মিলে, বোনরা মিলে, আমরা তিতলিও ছিল সেখানে। তো সবাই মিলে আমরা অনেক কষ্ট করে কিছুটা, যতটা পেরেছি ততটা সাজিয়েছি ওর জন্য রাত্রেবেলা। সো এইটুকুনি এফর্ট, আই হোপ যেন যাই যতটাই করতে পেরেছি পার্থ ভালো লেগেছে। হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে।
কেমন লাগলো রাতের সারপ্রাইজ? খুব ভালো লাগলো। কাটো। হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে ডিয়ার পার্থ, হ্যাপি বার্থডে টু ইউ। আগে মাকে খাওয়াও, আগে মা বাবা। माँ आज के तुमको जन्म दिया। ফুটা দয়া করে দে, ফু দে। আমি করছি। ফটোশুট চলছে আমাদের। হ্যাঁ আমরা অনেক কষ্ট করে করেছি বল, বহুত খাটনি কেটেছি, কালকে আরো খাটনি আছে আমাদের। গুড়িয়া শুধু কখন কাটবে। গুড মর্নিং এভরিওয়ান। তো কালকে আমি আর বার্থডের পর আমি আর ব্লগটাকে এন্ড করিনি, আমি ভাবলাম কন্টিনিউ করবো ব্লগটাকে। সো এখন বাজে অলমোস্ট 9টা, 9:15 মতন বাজে। তো সব ওপরে সব রান্নাবান্না হচ্ছে, আর অনেকক্ষণ আগেই উঠে গেছিলাম তো ওপরেই ছিলাম। তো এখন ওপরে যাব, গিয়ে সব ব্রেকফাস্টটা রেডি করা হচ্ছে। তো উনি আমাদের বাড়িতে একজন নতুন আমাদের হেল্প করার জন্য এসেছে, রান্না করবেন উনি। তো উনি প্রথম দিন, তো ফার্স্ট দিন তো ওনাকে একটু হেল্প করে দিচ্ছিলাম, দেখিয়ে দিচ্ছিলাম কোথায় কি আছে। তো ওপরে সব কিছু হচ্ছে, মনি ওদিকে পেপার টেপার পড়ছে। সো ওপরে যাওয়া যাক। আর মামনি রেডি করছে, যেহেতু মামনি পায়েস করবে পার্থর জন্মদিন বলে। তো আজকে জন্মদিন বলে পায়েস হবে বাড়িতে, তো তাই জন্যই ওটা করছে। তো চলো ওপরে যাই। মামনি এখানে পায়েস করা শুরু করে দিয়েছে। আর আজকে যেহেতু বললামই ওর বার্থডে, জন্মদিন, তো পায়েস করা মাস্ট বাড়িতে। সব বাঙালিদের মোটামুটি হয় যে মারা পায়েস করে জন্মদিনের দিন। মামনিকে সকাল সকাল বসিয়ে দিয়েছে, আর ওদিকে সব রান্না হচ্ছে। মামনির এখনো পুজো দেওয়া হয়নি, সেই পুজো দিয়েই চলেছে অনেকক্ষণ। আজকে অনেকক্ষণ হয়ে গেল না খেয়ে বসে আছে। হ্যাঁ সেই তো সকালবেলা শুধু চা খেয়েছো আর একটা বিস্কিট খেয়েছো। কালকে দেখো এখানে, কালকে গেছিলাম তখন এরকম 3 গোপালের জন্য ছোট্ট ছোট্ট আমি আর বারবি নিয়ে এসেছি। বেশ আদুরে লাগছে দেখতে ওদেরকে। হ্যাঁ ঘরে একটু ক্লিনিং সব চলছে, ওই সব জায়গাগুলো পরিষ্কার করে দিলাম। পার্থই করলো বেসিক্যালি, আমার ডাস্ট অ্যালার্জি হচ্ছে যদিও। আর তো বার্থডেতে কেমন লাগছে? খুব ভালো লাগছে। হ্যাঁ খুব ভালো লাগছে। তোমাকে যে এত সুন্দর একটা সারপ্রাইজ দিলাম সেটা কেমন লাগলো? সারপ্রাইজ তো খুবই ভালো লাগলো, যদিও আমি এক্সপেক্ট করছিলাম, সব জেনেই গেছিলাম। এসব বেকার, তুমি কিছুই জানতে না। আমি প্রত্যেকটা সারপ্রাইজই জানি, প্রত্যেকটা জিনিসের আগে আমি বলে দেবো কি না কিছুই হয়নি, তুমি কিছুই জানো কোন না। কোম্পানির গিফট আসতে চলেছে, এসব বেকার, কোন কার কাছ দিয়ে কেক আসতে চলেছে, সব সব বেকার। এখনো অনেক সারপ্রাইজ বাকি। আমাদের দুপুরবেলা আমার আর বারবির অনেক কাজ করতে হবে। কাজ আমাকেও করতে হবে। কেন? তুমি কেন সাজাতে হবে? ও কালকে যেন তোমাকে খুব সাজাতে হয়েছিল। কালকে আমরা সব সাজিয়েছি একা একা, কিন্তু প্রুফও আছে।
এখন রেগুলার বেসিসে যেহেতু ঠান্ডায় না লেগেছে, ডাবের জলটা খাওয়া আমার মনে ইম্পর্টেন্ট, তো ডাবের জলটা খাই। পার্থকেও দেখে দিয়েছে, এত জোরে গান চালিয়েছে যে আমি কথা বলতে পারছি না। চলো, এখানে মাটনটা একটু ঝোলটা একটুখানি টানছে, বিকজ ওটা বেশি ঝোল হয়ে গেছিলো। আর আমি তো বেশি কিছু করতে পারিনি আজকে, সো আজকে আমার জন্য লাস্টে এটাই টমেটোর চাটনিটা আমি করলাম শেষ। আই হোপ যেন খেতে একটু ভালো হয়। বারবি এখন পাঁপড় ভাজছে, সবাই সবকিছু কিছু না কিছু একটা করেছে পারতো। আমি কিন্তু চাটনি করেছি, ঠিক আছে, লাস্ট শেষ পাত আমি চাটনি করেছি। না, তুমি আমাদের আমাদের বারবি বার্থডেতেও কিন্তু কিছু করতে হবে। বারবি বার্থডেতে কিন্তু কিছু করবে তো? কি? তুমি ভালোই রান্না করতে পারো, মিথ্যা কথা বলো না, কিছু তো একটা করতেই হবে। আশীর্বাদ করা হয়ে গেছে, সবাই করে দিয়েছে মনি মামনি। এবার পার্থ এই জাস্ট প্রণাম টনাম করে এবার খেতে বসবে। সো পার্থর বার্থডে লাঞ্চ এখানে রেডি। এখানে 5 রকমের ভাজা দিয়েছে, তার সাথে আছে ডাল আর পনির বাটার মশালা, যেটা মামনি কালকেই করে রেখেছিল, আর আছে পাবদা মাছ, তার সাথে আছে এখানে মাটন আর চাটনি, আর পায়েসটা তো আগেই খাওয়ানো হয়েছে, পায়েসটা রাখা আছে। সো এটাই ওর বার্থডে লাঞ্চ। আমরা এখন ফুল ফোর্সে এখানে বেলুন ফোলাতে বসেছি সাজানোর জন্য। বার্থডে বয়ও ঘুমের ঘোরে বসে বসে এইসব করছে খাওয়া দাওয়া করে। যতটা পেরেছি পুরো দুপুরে এটাই আমরা রেডি করে করতে পেরেছি, যদিও সবাই মিলে। সো আমরা যতটা এফর্ট দিতে পেরেছি, এটা আমাদের কাছে নতুন, আমরা আগে এরমভাবে সাজাইনি। তো আই হোপ পার্থ যেন ভালো লাগে এগুলো। বার্থডে পার্টির জন্য আমরা সবাই রেডি, কিন্তু বার্থডে বয়কে দেখো পুরো ল্যাথখোর। আমরা কেকটা নিয়ে নিয়েছি রিয়াদির থেকে, এখন বাড়ি যাচ্ছি। চলো, খাবার ডিনার চলে এসছে আমাদের। এখানে আছে ফিশ ফিঙ্গার, তার সাথে আছে স্যালাড, তার সাথে আছে আর হচ্ছে চিকেন, আর ওটা চিকেন কষা ছিল, আর এটা হচ্ছে বাসন্তী পোলাও, আর এখানে আছে চাটনি, পাঁপড় তো আছে, আর মামনি সকালবেলা এখানে পায়েসটা করেছিল, এই যে পায়েস। সবাই এখানে চলে এসছে, এবার যাব নিচে, কাকার দামনি আসা বাকি, তারপরে যাব কেক কাটিং করতে। সবাই এখানে আশীর্বাদ করবে, আর মাও এখানে পায়েস পার্থর জন্য বানিয়ে এনেছে, যেহেতু জন্মদিন পার্থর। এটা হচ্ছে আউটফিট অফ দ্য ডে, নাইট আউটফিট অফ দ্য নাইট, ডে হয়ে গেছে। কেকটা রিয়াদি দারুণ বানিয়েছে, আমি যেরকম পাঠিয়েছিলাম ঠিক সেরমই করে দিয়েছে, যা কাস্টমাইজেশন করতে বলেছিলাম সব করে দিয়েছে এখানে। আমাকে এই ক্লিপটা এখানে দিতে হলো, যেহেতু আমার রেকর্ডিং যেটা ছিল ফোনে, সেটা জানি না কেন কারাপ্ট হয়ে গেছে ফাইলটা, তাই জন্য আমি এটা দিতে পারিনি। সো পোর্ট্রেট মোডে একটা ছিল,
তো এটাই হয়তো মেন পার্ট। পার্টে যেখানে কেক কাটছে, সবাই প্রেজেন্ট আছে, তো আমি ভাবলাম এটাই দিয়ে দিই। হ্যাঁ, আমরা কালকে কোনো মতে র্যাপ করতে পারছি না। খোলো খোলো, তোমার ইচ্ছা মতন খোলো। ও আচ্ছা, এখানে সবাই পার্থর ফ্রেন্ডসরা এসছে, আমি কিন্তু ব্লগে নিচ্ছি। পার্থর ফ্রেন্ডসরা এসছে সবাই কেক নিয়ে। ওপরেই তো যেতে পারতে, আরে ওপরে ভালো সুন্দর করে কাটতে পারতে। আজকে দুপুরে যত খেয়েছো সেগুলো সব বের করো। সবাই এখন ফার্স্ট ব্যাচ খেতে বসেছে। আজকে হচ্ছে পোলাও আর চিকেন। ভালো লেগেছে মা? তো কিরকম হয়েছে খেতে? ভালো হয়েছে। কি ভালো হয়েছে, কি ভালো হয়েছে, কি একটু বলতে হবে তো ডিটেলসে। পোলাও, মাংস, স্যালাড, ফিশ ফ্রাই সব ভালো হয়েছে। ফিশ ফ্রাই তো ছিল না। কাকা কাকা কি বলবে? ওই যে ওইদিকে কেমন হয়েছে? খুব ভালো না, পুরোটাই আলাদা মেনু। আছে ভাত, ডাল, কিছু ভাজা, মাছ আর চিকেনটা আছে এখানে। আর এটা কে বসছে? ও, আর এখানে খাচ্ছে এগুলো সব বিয়ে করে দিও। ফাইনালি পার্থর বার্থডে শেষ, আর আমরা পুরো মানে এক্সস্টেড একদম। কালকে রাতের থেকে স্ট্রাগল করে যাচ্ছে, আর এখনো বাকি সব গিফটগুলো আনবক্সিং হয়ে গেছে তোমার। আর এটা ফাইনালি যেটা গিফট করলাম ওটা। ব্ল্যাক শার্ট, ব্ল্যাক ওয়াচ। মনি উপরে ডাকছে শুতে। ও ওয়াও, দাদা ভাই কিছু বলছে না। আমি স্পিচলেস, আমি চালু করতেই জানি না। দাঁড়াও, ওখানে একটা গাইড বলে একটা আছে কিছু, সেটা কি জানো? ওটা খুলে তুমি দেখো। একটু আগে খাওয়া দাওয়া করে নিচে আসলাম আর একটু বসলাম, এখন পার্থর সাথে কথা বলছিলাম। তো সব গিফটসগুলো ওপেন করে দেখছিলাম। ওপরে কিছু গিফটস রয়ে গেছে। পিসুমণিরা এসেছিল, আশীর্বাদ করে ক্যাশ দিয়েছে, আর বুড়ি পিসিরা ওখান থেকে কফি মাগ দেন পারফিউম দিয়েছিল। আর এখানে নিচে অ্যাকচুয়ালি রাখা আছে মামার যেটা টি শার্ট দিয়েছে, আর মামি যে টি শার্টটা পাঠিয়েছে, আর পাপা মা ওকে যে শার্টটা দিয়েছে সেটা এখানে আছে। শার্টটা মামা মামি দিয়েছিল, সো আর এই শার্টটা পাপা মা পাঠিয়েছে। এটা দিয়েছে, খুব ভালোই বেশ দুটোই। আর ওপরে সব জিনিসপত্র আছে যেগুলো ওপরে রয়ে গেছে, পরে পারলে দেখিয়ে দেবো তোমাদেরকে। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, এন্ড আই হোপ তোমার আজকে দিনটা ভালো কেটেছে। খুব ভালো কেটেছে। কালকে রাত থেকে মিডনাইট সারপ্রাইজেস, দেন এত সেলিব্রেশন, খাওয়া দাওয়াটা ইভেন ভালো হয়েছিল। পোলাও, চিকেন, ফিশ ফিঙ্গার
সবাই তো তারিফ করলো, প্লাস গিফট। অ্যান্ড ফসিলের ওয়াচটা আমি জানতাম যে আমার কাছে আসছে, বাট আমি ওয়েট করছিলাম কখন আসবে, কখন পরবো, সেট আপ করবো। দেখো এমনও দিন গেছে যে আমি ওকে কিছুই দিতে পারিনি, কোনো বার্থডেতে হয়তো এমনও দিন গেছে যে আমি হয়তো দিইনি কিছু, আর ওতে কোনোদিনও মাইন্ডও করেনি, বাট স্টিল এবার ইচ্ছে ছিল একটু দেওয়ার, সো এবার এটা ওকে গিফটটা দিলাম। যাই হোক, তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে পুরো দিনে, তাহলে প্লিজ ডু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। থ্যাংক ইউ ফর ওয়াচিং। চলো আমাদের সাথে পরে আবার নতুন একটা ব্লগ নিয়ে দেখা হবে। টিল দেন বাই বাই।